একেবারে করছে ভোজি কিনা দেখো ক্যাচ তো এই আজকে এই মাছটা টমেটো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করব, আর আর কোনো মশলা দেবো না। খেতে কিন্তু খুব ভালো লাগে, অল্প মশলা ছাড়া তরকারি অনেক সময় ভালো লাগে। নুন দিয়ে মাছটা ভালো করে মাখলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। লঙ্কা একটু বেশি করে দিলাম, তাহলে একটু ভাজা লাল লাল করে ভাজতে হবে, ভালো লাগে। খুব কড়া করে ভেজে মাছ ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আমাকে তেলটা ঝরে যাচ্ছে, কড়াইয়ের গায়েও তেল লাগবে না, তাহলে কড়াইটা পুড়বে না। কম আঁচ দিয়ে পেঁয়াজটা এবার ভাজতে হবে। তিনটে টমেটোই দেবো, কারণ টমেটো বেশি দিলে খেতে ভালো লাগবে, তাই। পেঁয়াজটা ঢাকা দিয়ে ভালো করে নরম হয়ে যাচ্ছে, সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। কুচিয়ে একটা টমেটোটা দিয়ে দেবো। একটু গ্যাসের জলটা বাড়াই, নাহলে ঢাকা দিয়ে দিই, তার টমেটো ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দিই। শুকনো লঙ্কার সঙ্গে একটু দেবো, এরপর পরিমাণ মতো নুন, হলুদ, ভালো করে কষাই, আবার লঙ্কাটা ভালো করে কষাতে হবে। রানী চলে এসছে খাওয়ার জন্য। চল ভাত দেবো। দাঁড়া দেবো, ভাত আনছি, দাঁড়া, বস। ভালো করে কষানো হোক, ততক্ষণ ওদেরকে ভাত দিই, নলে গুড় করছে। দিচ্ছি এগুলো আমাদের পোষা নয়, তবে খেতে দিই বলে মাঝে মধ্যে এসে একটু উৎপাত করে, আর খেতে দিলে খেয়ে চলে যায়। ভাতটা দিদি দুধ দিয়ে মেখে দিই, ভাতটা খুব
ব্যাস। মাছটা দিয়ে দিলাম, এবার ঢাকা দিলাম খুব ভালো করে।